পটল কুমার গানওয়ালা। তুমি এক কাজ করো, গিয়ে পুকুর থেকে একটু গা ধুয়ে এসো, সন্ধ্যাটা দিয়ে দাও। সব কাজ আমারে দিয়ে করালেও সন্ধ্যাটুকু তো বরাবর নিজেই দেয় বউ। আজ হঠাৎ কি হলো? পুটলির বাপের নাম পুটলিকে আমি কখনো বলবো না। অতটা আঁকাটা আমি নয় গো বঙ্কার বাপ। ভালো করে তুলতে পারিনি সকালে। তুই দাঁড়া, আমি তুলে আসছি। আমার দীপি নামিনে পটল গান গাইতে চলে গেল। গানটা থামালে কেন? পুরোটা তো শোনা হয়নি, বাজাও। কেন রে, তোকে গান শোনানো কি আমাদের কাজ নাকি? হ্যাঁ, ঠিক কথা ঠিক কথা। আচ্ছা, গান কি এমনি এমনি চলে নাকি? মরতে চলে না। তোমাদের দুটি পায়ে পড়ি, আমার অর্ধেক গান শুনতে একটুও ভালো লাগে না। সারাক্ষণ খালি গানের কথাই মনে হবে। একটিবার দাঁড়িয়ে পুরো গানটা শোনাও না গো। মামার বাড়ির আবদার। তোকে গান শুনে আমার কি লাভ হবে রে? আচ্ছা বেশ, তুমি যা বলবে আমি তাই করবো। তোমাদের বাড়ি বাসন মেজে দেবো, জল তুলে দেবো, কাপড় কেচে দেবো, গোয়াল পরিষ্কার করে দেবো। আমি তো সব পারি, কিন্তু গানটা একবার শোনাও না গো। বটে, যা বলবো তাই করবি। কথা দিচ্ছিস? দিচ্ছি গো দিচ্ছি, আমি কখনো কথা এমন করি না। এটা আমার গাছে পিতিকা করছি। বটে, আচ্ছা ওই শ্রী গৌরাঙ্গ কৃষ্ণ প্রেমে গানটা মন দিয়ে শুনেছিস তো? হ্যাঁ, আমার তো মনেও থেকে গেছে। তাহলে পুরো গানটা শোনা দেখিনি। হ্যাঁ, এই গানটা শুনে যদি খুশি হয় তাহলে পরের গানটাও শোনাও। আরো অনেক নতুন নতুন গান শোনাবো। এই চাকরিটাতে না অনেক গান আছে, সব তোকে দেবো। সত্যি বলছো? সব আমার? কথা দিচ্ছি, এই সব্বর সামনে কথা দিচ্ছি। কোথায় কথা? এই তো গাইছি। আমার নাকের শোনাটা হঠাৎ হারিয়ে গেল। মাইকে সব সময় চোখে চোখে কেন মা এই কথা বলছেন কেন? দেখতে পাচ্ছিস না চারিদিকে শুধু অমঙ্গলের ছায়া? মা, একটা কথা মনে রাখিস, কপাল যদি একবার ভাঙে না হাজার চেষ্টা করো একদম ওইখানে উঠে গিয়ে গান গাইবি। গানগুলো সব দেবে তো? এই আমার গাছে বেলা। রে বাবা, গাছ নিয়ে বলছি, দেবো দেবো দেবো। আরে বিপিককে পাঠাও, এখন কাঁদাচ্ছি তো। যাচ্ছে যাচ্ছে। শোন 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 শোন, ওপরে উঠে না একদম বিষ্ণুপ্রিয়ার দিকে তাকিয়ে গান গাইবি, অন্য কোনো দিকে তাকাবি না। যা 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 তাড়াতাড়ি যা। ওরে ও বটো না, আরে পটলটা এখন বিবেক, আর আপনি বিবেক একবারে উইদাউট কস্টিউম ঢুকে দিলেন। কি বলে বোকা,
যার গলায় অমন গান তার কি মুখে রং লাগে না কস্টিউম লাগে? তুই দেখ না, গান গিয়ে ফাটিয়ে দেবে, তুই দেখ কি করে। বলছি বড়দা, এত লোক দেখে ঘাবড়ে যাবে না তো? যা খেলা খেলেছি না, বলে দিয়েছি সোজা বিষ্ণুপ্রিয়ার দিকে তাকিয়ে গাইবি, কোনো দিকে তাকাবি নেই। চ্যাটার্জি। ও হাই। হাই, আপনারা কেমন আছেন? ভালো আছি, আপনি ভালো আছেন তো? প্লিজ এনজয় দ্য পার্টি। দাঁড়াও ছোট বৌমা, তুলির তো একজন বাবাও আছে। তাকে বাদ দিয়ে কেকটা কাটবে? খবরদার গান বন্ধ করতে বলবি না। গান যদি বন্ধ করতে বলিস না, তাহলে ওর বাপের নাম কি জানো? সুজন কুমার। বলে দেব। মেয়ের খুব শখ না বাপের নাম জানার? বলে দেবো, তখন দেখবো কেমন লাগে।
ওর বাপের নাম কি জানো? সুজন কুমার। মেয়ের খুব শখ না বাপের নাম জানা? বলে দেবো। মনে আছে তো? মায়ের দেবী নাম মানলে কি হয়? এই আমি গন্ডি কেটে রেখে দিয়ে গেলাম। এই গন্ডি যদি তুমি পেরিয়েছো তো তোমার একদিন কি আমার একদিন। সুজন কুমার ইজ এট হোম। আমি তো सोचলাম কি কোনো সব নিয়ে বাইরে চলে গেছে। अरे वो घर में भी আছে लेकिन ये पार्टी তে एब्सेंट। तबीयत कुछ खराब হয়নি তো? আপনি তো জানেন মিস্টার বাজোরিয়া, ও তো ভীষণ গান পাগল। हाँ से तो ठीक बात আছে, लेकिन अपनी लड़की के जन्मदिन के पार्टी है वो एब्सेंट। ব্যাপারটা ঠিক না না, অ্যাকচুয়ালি ওই কোনো গানে মেতে আছে আর কি কোথাও। अरे सुजन बाबू को बुलाइए ना जरा, और हाँ उनको ये भी बताइए हम लोग ऑल आर ईगरली वेटिंग फॉर हिम। अरे सुजन ना थाकले पार्टी जमे। ও অন্য জায়গায় তার মুখে কথা, হাসি, গান সব আসে, হ্যাঁ, আর বাড়িতে ঢুকলেই মুখটা তেতো হয়ে যায়। আমি ওকে এক্ষুনি ডেকে আনছি। প্লিজ এক্সকিউজ মি। আমি বলি কি, তুমি এখানে থাকো, গেস্টদের অ্যাটেন্ড করো। দুজনের একসঙ্গে না থাকাটা ঠিক ভালো দেখাবে না। আমি বরং গিয়ে দেখি বল্টু কোথায়। আমি এক্ষুনি আসছি। কেন যাবেন? কুমন্ত্রণা দিতে? যাতে ও এসে এখানে আরো সিন ক্রিয়েট করে, আমাকে অপমান করে, এটাই তো আপনার ইন্টেনশন। ছি ছোট, তোর ভাসুর তোর বাবার মতো। এসব কি কথা বলছিস তুই? আপনার কাজ তো শেষ। সকলের সামনে ওই কথাগুলো বলে আপনি কি প্রমাণ করতে চাইলেন? আমি সুজনকে এতটাই ইগনোর করি যে মেয়ের কেক কাটার সময় ওকে ডাকতে পর্যন্ত ভুলে গেছি। আমি কিন্তু ওয়ার্নিং দিচ্ছি আপনাদের। আমাকে অপমান করে পার পেয়ে যাবেন সেটা কিন্তু হবে না। নিজেদের কথাগুলো নিজেদের মধ্যে রাখার চেষ্টা করো। মিস্টার বাজোরিয়া, প্লিজ ওয়েট, আমি এক্ষুনি সুজনকে ডেকে নিয়ে আসছি।
আর কখনো গাইব না। এই আমি নাক মুলছি, কান মুলছি, আর কখনো গাইব না মা। ও মা, ওকে যদি গান গাইতে বারণ করছিস না, তাহলে ওর বাপের নাম সেটাকে বলে দেবো। ও মা বলো না মা। এই এ হতভাগী মেয়ে, এ স্টেজ থেকে নেবে এলি যে বড়, হ্যাঁ? যা যা গিয়ে গান ধর, যা। ও মা, আমি তোমার দেয়া দিব্যি ভেঙেছি মা, আর কোনোদিনও গাইব না। ও মা, তোমার কিছু হবে না তো? ও মা, আমার উপর তুমি রাগ করেছো না? মা, শীতলার দিব্যি আর কোনোদিনও গাইব না। দাদারা, ভাইরা, মায়েরা, বোনেরা, প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি। একটু ওই যাত্রা একটু গোল বেরোচ্ছে, কিন্তু আমি কথা দিচ্ছি যাত্রা হবে, যাত্রা হবে। আমাদের ছোট বিবেক গাইবে, হ্যাঁ এক্ষুনি গাইবে, যাত্রা এক্ষুনি শুরু হবে। আপনারা একটু ধৈর্য ধরে বসুন। ও পটল, ও পটল, আয় না, আয় আয়, এসে গান ধরো। এই পেটে চামড়া তুলে দেবো তোমার। নগদ 2000 টাকা দিয়েছি, গান গাইবি না মানে? আয় আয়, আমি টাকা নিইনি মা। আমি সত্যি বলছি, আমি টাকা নিইনি। এই তোমার গা ছুঁয়ে বলছি, আমি টাকার কথা জানি না। মেয়েটাকে গান গাইতে যেতে বলবি নাকি? নাকি ওর বাপের নামটা বলে দেবো? হাতে হাঁড়ি একেবারে ভেঙে দেবো নাকি? দেখবি কেমন লাগে তখন। ছেলেবেলার মতো করছে কিন্তু পটল, হ্যাঁ? দর্শক হচ্ছে আমাদের ভগবান, এদের বসিয়ে রাখা তো ঠিক হচ্ছে না, হ্যাঁ? আয় আয়, গান গাইবে, আয়। গাইব না মা, আমি আর কোনোদিনও গাইব না। গান গাইতে যা পটল। কি বললে? আমি গান গাইবো?
কি করেছো তুমি ওকে? মেরে ফেললে রাসু? এমন একটা পবিত্র পালায় আর একটা অপবিত্র মেয়েকে দিয়ে গান গাওয়াচ্ছে। সে নিজের বাপের নামই জানে না, সে করবে আমার নাম। পটল কুমার গানওয়ালা। চলো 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 পাল্টাই।